হ্যালো মাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু আনাদার ব্লগ অফ এক্সপ্লোর দি লোকাল। তো আজকে একটা কম্প্যারিজন ভিডিও হচ্ছে, মানে আমি বেরিয়েছি এখনকার, আমার হাতে আছে Realme 3। তো তার ক্যামেরা সেন্সর, একটা দারুণ সানসেট, সেগুলো ক্যাপচার করব। সঙ্গে আছে আরেকটা ডিভাইস, 5 বছর আগেকার একটা জুম এক্স ডিজিটাল ক্যামেরা ফুজি ফিল্মে, তো সেটাও দেখাবো। তো দিস ইজ দ্য ক্যামেরা, ফুজি ফিল্ম 10x অপটিক্যাল জুম, 14 মেগাপিক্সেল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আমি অ্যাকচুয়ালি দেখতে চাই আজ থেকে 5 বছর আগে তৈরি হওয়া একটা ক্যামেরা সেন্সর আর এখনকার মোবাইলের ক্যামেরা সেন্সর কতটা ডিফারেন্স আসতে পারে, সব কিছু এটাতে দেখবো। সঙ্গে থাকবে, ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সাইমেন্টেনিয়াসলি যেগুলো ফার্স্টে পড়ছে বাঁ দিকে তলায় রিয়েলমির লোগো দেওয়া আছে, সেগুলো হচ্ছে Realme 3তে ক্লিক করা। আর তারপরে সেম ইমেজ যেগুলো আসছে অথচ কোনো লোগো নেই, সেগুলো হচ্ছে ডিজিটাল ক্যামেরাতে ক্লিক করা। ফ্রেন্ডসরা বুঝতেই পারছো যে ক্যামেরা কম্প্যারিজন করছি, অনেক তোমাদের ফটোস দেখাবো এর মাঝখানে। অসাধারণ বিউটিফুল, মানে একদম দারুণ একটা সিনারি। আমি যে গ্রাম থাকি তার আশেপাশে যে এত ভালো সিনারিও আছে, সেটা তোমরা আজকে দেখলে হয়তো বুঝতে পারবে। আশা করছি ভিডিও ভালো লাগছে, তো চলো সঙ্গে থেকো। প্রত্যেকটা ছবির মধ্যে তুমি দারুণ ডিফারেন্স দেখতে পাবে। একটা জাস্ট ফর ফটোগ্রাফির জন্য তৈরি, ফটো তোলার জন্য, সে নর্মাল বেসিক হলো। আর একটা সব কিছু করে একটা ডিভাইস, ফোন, কিন্তু তাতেও ক্যামেরা, অপটিক্স, সেন্সার্স সেরকম দেওয়া হয়ে গেছে। একটা জায়গায় তোমরা মেমোরাইজড হয়ে যাবে যে Realme 3-র কালার টোন সত্যি অসাধারণভাবে ন্যাচারাল সিনারিওটাকে ক্যাপচার করে। কিছু কিছু জায়গায় হয়তো ওভার স্যাচুরেটেড করে দেয়, কিন্তু বাকি দিক থেকে সত্যি অসাধারণ। আমার তো দারুণ লাগলো। হ্যাঁ, তবে একটা জিনিস কি, যেহেতু ডিজিটাল ক্যামেরাতে ডেডিকেটেড ফটোগ্রাফির জন্য বড় সেন্সার্স আছে, তাই জন্য সেক্ষেত্রে লো লাইটের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নয়েজটা আমার একটু কম মনে হয়েছে, বা ডাইনামিক রেঞ্জেস একটু ভালো মনে হয়েছে। অসাধারণ সুন্দর হাওয়া দিচ্ছে, অসাধারণ পরিবেশ এবং একটা দারুণ সূর্যাস্ত, সব কিছু থাকছে আমাদের। আশা করছি কম্প্যারিজন ভিডিও বা এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগলো। একটা অসাধারণ মনোরম দারুণ প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। আর কে উইনার আর কে লুজার সেই ব্যাপারে যেতে চায় না, দুটো ক্যামেরায় দারুণ পারফর্ম করেছে আমার মতে। দুটো জেনারেশনের ক্যামেরা, সে সত্ত্বেও দারুণ একদম কাঁটে টাক্কার যেটা বলা যেতে পারে। তো ফ্রেন্ডস, এইভাবেই সঙ্গে থেকো, ভিডিওটাকে লাইক, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এই ধরনের আমাকে ইউটিউব জার্নিতে এগিয়ে যাওয়ার জন্য তোমরা পাশে থেকো। ধন্যবাদ।